এভরিওয়ান, সবাইকে স্বাগত একটা নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালোই আছি। পুরীতে আছি মানে এমনিতেই ভালো আছি। আমরা পুরীতে আছি মানে ভীষণ ভীষণ ভালো আছি। আর এর বিষয়ে কিছু বলার নেই। আগের ব্লগে যেমন তোমরা দেখলে, আমরা সগরদারে অঞ্জলি দিয়েছিলাম, এসে দুপুরবেলা হোটেলে লাঞ্চ করেছি। বিকেলবেলা এরকম বলেছিলাম মন্দিরে যাবো, মন্দিরে তো যাচ্ছি, তার আগে লাইট হাউসে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু এখনো অব্দি জাস্ট এই বৃষ্টিটা একটুখানি থেমেছে, তখন বেরোতেও পাইনি। এছাড়া ভিডিওটা আপলোডের একটা ব্যাপার ছিল, সেটাও হলো। এখন প্রায় কটা বাজে, 6টা বেজে গেছে। একটু সন্ধ্যে করেই মন্দিরে যাওয়ার ইচ্ছে, মানে একটু রাত করে, যাতে কিছুটা ফাঁকা হয়ে যায়, দর্শন করতে সুবিধা হয়, সেই ভাবনা নিয়েই বেরোনো। আমি দেখা যায় কতটা কি হয়। সবার আগে বেরিয়ে একটু দেখি নিচে যে আমাদের ওই গোবিন্দর দোকান সকালে খোলেনি, বলছিল বিকেলবেলা খুলবে, দেখি যদি খোলে ভালো হয়। ইনফ্যাক্ট বাকি সব দোকানগুলোই বন্ধ বৃষ্টির জন্য। মানে বিচের দোকানগুলো কিন্তু বন্ধ হয়ে আছে, যেহেতু বৃষ্টি পড়ছে জন্য বন্ধ। বিচের জলটা একটু বেশি লাগছে, সেই জন্য সকাল থেকে সেভাবে বিচে যাওয়াও যায়নি। দেখি এখন আবার ওখানে গিয়ে একবার চা ফা খেয়ে তারপরে মন্দিরের দিকে যাব, এই মোটামুটি প্ল্যান। এখনো আর কি করবো কোনো প্ল্যান নেই, সুতরাং যা করবো শেয়ার করবো, তোমার দেখতে থাকো স্কিপ না করে। চলে এসেছি বিচে, যেটা পুরীর সন্ধ্যাবেলার মেন ভাইবস। আমরা এখানে মেনলি আসতাম এই গোবিন্দর দোকানে। এই যে এটা হচ্ছে ছিল গোবিন্দর দোকান, শ্রীহরির সামনে। এখন দোকানটা বন্ধ। আসলে গোবিন্দ এখন অটো চালায়, তার ওর মা দোকানটা খোলে, তখন কখনো খোলে কখনো মানে ইরেগুলার হয়ে গেছে। যারা আগে আমাদের ব্লগ দেখেছি, আমরা ওর দোকানে গতবার যখন এসেছিলাম দুপুরবেলা রান্না করে খেয়েওছিলাম, সেটা এখন মনে হচ্ছে না পসিবল হবে। আর ও ইরেগুলার হয়ে গেছে ব্যাপারটা। ওর মা কখনো খোলে না, ও যেহেতু অটো চালায়। একদমই ঠিক। ওর সাথে কথা হলো ফোনে, ও বললো কালকে খুলবো, কালকে দাদা দেখা করবো। ওর অটোতে যাওয়ারও কথা ছিল, অন্য একটা ভাড়াতে বেরিয়ে গেছে। দেখ এখন এসছি, আর হাওয়াটা জাস্ট ফাটিয়ে দিচ্ছে। আবার বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, আবার বৃষ্টিও পড়ছে। কেলো করেছে, বিচে দাঁড়িয়ে আছি। তারপরে এই দিদির দোকানে আমি চা অর্ডার করছি, চা খাবো, খেয়ে একটু সন্ধ্যে করে মন্দিরের দিকে যাবো। এই মোটামুটি প্ল্যান। তবে ভিড়ের দিকটা একটু ভিড়টা কিছুটা হালকা হয়, দেখা যাক কতটা কি করতে পারি। সাতটা বেজে গেল, আমাদের পুরো প্ল্যানটা একদম মানে গন্ডগোল থেকে গেল, মাথাটা পুরো গরম হয়ে যাচ্ছে। ভাবলাম প্রভুর দর্শন করে ওখানে আমার একটা জিনিস আমার নেওয়ার ছিল, যে ভীষণ আমার জরুরি জিনিস, সেটা নেওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করতাম। এখনো যখন নিতে পারিনি, শেয়ারটা ওই জন্য করিনি। এতক্ষণ ওখানে দাঁড়ালাম চা খাবো বলে, বিচে তো চা খেতে পারলামই না, চলে এলো জোরে বৃষ্টি। শ্রীহরির নিচে দাঁড়িয়েছিলাম এতক্ষণ, কোনো মতে তাও হালকা ভিজে ভেজে যে হোটেলের রিসেপশনে এসে শ্রীহরিতে দাঁড়ালাম, যথেষ্ট জোরে বৃষ্টি পড়ছিল, তারপর একটু কমলো, তারপর এখানে এসে রিসেপশনে এসে বসে পড়লাম। কি করবো, রুমে যেতে আর ইচ্ছা করছে না, রাত ধরে যাচ্ছে, বিরক্তি লাগছে। মানে পুরো যেটা আমাদের কাছে সবচেয়ে বড় বিরক্তিকর, কোথাও এসে রুমে বসে থাকা, সেটাই করতে হচ্ছে। মানে ঘরে তো আমি সন্ধ্যাবেলা এমনি বসে থাকতে পারি, কিন্তু বাইরে এসেও যদি রুমেই বসে থাকি তাহলে তো কোনো কথাই হয় না। বিশেষ করে পুরীতে আছে, পাহাড়ের দিকে গেলে সন্ধ্যাবেলা অফবিট জায়গাগুলো ঘরে থাকে, লোক কিছু করা থাকে না, ঠিক আছে। পুরীতে তো ঘরে বসার মতো ব্যাপার না, সারাক্ষণই ঘোরা যায়, যা খুশি পাওয়া যায়। কি করার নেই, ঘরে বসে চা খাই, আর কি করবো। কি করার কথা আর কি করছি, রুমে বসে একটু চা খেয়ে আমি দেখছি টিভি, আর অভি কি করছে দেখবে। কি করছো তুমি? কিছু করার নেই, বসে এডিট করি, কাজ সারি, কাজ এগোই, আর কি করবো, পুরো সময়টা নষ্ট একদম। আরে এরকম সময় তো আমি বাড়িতেও কাটাই। তো যাই হোক, টিভি দেখতে দেখতে এবার ভাবছি বসে বসে কোনো কাজ নেই, নেই কাজ তো খই ভাজ, এরকম একটা ব্যাপার, কি একটা কথা আছে, বসে বসে ভাবছি 2-4টা রিলসই করি, আর কি করবো। এখানে ব্যালকনিটা তো অব্দি বসা যাচ্ছে না, এই যে ব্যালকনিটা বসলে সুন্দর লাগে, সামনে সমুদ্র দিয়ে পড়ে, ব্যালকনিটা অব্দি জল হয়ে গেছে, কনস্ট্যান্ট পুরো ঝাপটা এসে যাচ্ছে, এত বৃষ্টি আসলে ওই সেম ব্যাপার, যা মানে আমাদের বাড়িতেও যেমন জলটা বেশি আসে ওই টপ ফ্লোর বলে, আর এটাও সেম ব্যাপার, এটাও তো টপ ফ্লোরে জলটা একটু বেশি আসবে, ছাদের পরই এটা, তো সেই জন্য জলটাও আসছে। এবারে এতটাই জল হয়ে গেছে, ঝাঁকে ঝাঁকে বৃষ্টিটা হচ্ছে, তো মানে যখনই মানে মেঘটা কালো করে উঠছে, হুড়ুর করে বৃষ্টি আসছে। তো যাই হোক, কিছু করার নেই। আর মানে যেটা ব্যাপার ছিল সন্ধ্যেবেলা, সেটা তো হলো না, যেরকম হবে সেটা মানিয়ে নিতেই হবে, কিছু করার নেই। তাতে তো আনন্দ একটুও কমেনি, কালকে সকালের অপেক্ষায় আছে। এখন প্রায় 8টা, আমি হোটেলে বাইরে এলাম, রেডি করছি, এখনো বাকি আছে। বাইরে এলাম জলের বোতল নিতে, জলের বোতল মানে হোটেলে আছে, হোটেলে 2 লিটারগুলো অ্যাভেলেবেল, 5 লিটারটা তো শেষ হয়ে গেছে। বলছিল এনে তো না, আমি নিজেই যাই, ভালো লাগছে না। এই উল্টো দিকেই আছে, এখানে দোকান আছে, দেখো যে জলের দোকান রয়েছে, ওখান থেকে নেবো, নিয়ে চলে আসবে। এই 5 লিটার এগুলো নিয়ে আসি, 5 লিটারটা নিলে আমাদের কাজে লেগে যাবে, 5 লিটারটা নেওয়ার লাভও আছে। 2 লিটারের দাম
40 টাকা, 5 লিটারটা 70 টাকা বললো, তার থেকে কিছুটা আমার 10 টাকা সেম। জলটা নিয়ে জলটা নেওয়ার জন্য নিচে এলাম, নিয়ে আবার গিয়ে বসবো কাজে। কী আর করা যাবে, এখানেও এইভাবেই সময় কাটাতে হচ্ছে বাড়ির মতো। কাজটা কিছুটা এগোচ্ছে এই এখন 9:30, এতক্ষণ মোটামুটি ভিডিওর কিছুটা এডিট করলাম, মানে নর্মাল ঘরের ভিডিও আর বাইরের ট্রাভেল ভিডিও মানে এডিটের মধ্যে একটু তফাৎ হয়, সেটা একটু টাইম টেকিং। ভালো, সন্ধ্যাটা এইদিকে কাজে লাগলো আর কি। আর আমার দেখতে পাচ্ছি, আগে একটু বলিনি, এখন বৃষ্টিটা কিন্তু বন্ধ আছে, জন্য আমরা কিন্তু ব্যালকনিতে এসে আমরা তো ব্যালকনিতে আসতে পারছিলাম, ব্যালকনি পুরো জল লাগতে হচ্ছিল। আর এই পেছনে যে দেখা যায়, এটা হচ্ছে যে পার্কিং প্লেসটা, এটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে, দেখো খুব সুন্দর লাগছে, দারুণ দেখতে লাগছে, কিন্তু দারুণ লাগছে দেখতে জায়গাটা। এতদিন এটা অন্ধকার অন্ধকার কাদামাখা জায়গা লাগতো, এখন এটা মানে পুরো কমপ্লিট হওয়ার পর আলো টালো দিয়ে কিন্তু অসাধারণ দেখতে মানে এই যে এই হোটেলের এই ব্যালকনি থেকে সি ভিউ, এটা তো বন্ধ হবেই না, প্লাস এই পার্কিং এই জায়গাটা তো ভালো লাগছে দেখতে। জানি না এখানে সম্ভবত ওরে হয়তো ওই গভর্নমেন্টের যেটা কন্ডাক্টেড ট্যুর হয় না, ওদের কিছু সেটা হয়তো হতে পারে। আমি এটা পুরো আন্দাজে বললাম, আমার মানে আমাদের মতামত মানে হয়তো হতেও পারে, নাও হতে পারে। নর্মাল পার্কিং ফেসিলিটি পেয়েছেন, পার্কিংটা কিসের সেটা আমি জানি না। বিশাল বড় পার্কিং এরিয়া, বিশাল এটা, একদম ওই অবধি করেছে, বিশাল বড়। যেটাই হবে, আমাদের ডিনার অর্ডার করা হয়ে গেছে, হোটেলেই বাইরে কোথাও যাওয়ার এমনিতে গল্প নেই। আমি ডিনারটা মোটামুটি আমরা হোটেলেই করে থাকি সাধারণত। তারপর বৃষ্টিতে পুরো মুখটা ভিজে গেছে একটু, মানে যাই হোক 10টা নাগাদ করেছি ডিনারটা, দিয়ে গেলে তারপর দেখাচ্ছি ডিনার অর্ডার করলাম। একটু হালকা চাঁদ দেখা যাচ্ছে, মানে চাঁদের আর কি আলো একটুখানি। আমাদের কালকে ভোরবেলা পুজো দেওয়ার ব্যাপারটা আছে, প্লাস ভোর সাথে কালকে একটা বড় ডে, বিগ ডে আর কি। মানে সকালে বৃষ্টি না হলে বাঁচা যায়। যাই হোক দেখি ডিনারটা আসলে তোমার সাথে শেয়ার করি। তোমার সাথে একটা জিনিস শেয়ার করি, এখানে বসে বসে দেখছিলাম, এমনিতে যারা এই রাস্তাটাতে এসছে, মানে ধরো এই হোটেলদের পরপর আরও বেশ কিছু হোটেল রয়েছে, সেগুলোতে তোমরা কখনো চাইলে থাকতে পারো। এরপরেই রয়েছে তোমার রয়েছে গঙ্গা রিসর্ট, শ্রী গণেশ, হ্যাঁ অনেকগুলো। আর এইখানে বেশ কিছু বেশ সস্তায় ডিনার করার জন্য দোকান রয়েছে। এদিকে দেখো এই যে গৌতম রেস্টুরেন্ট, এখানে আমি দেখছি যে রুটি, তরকা, চানা এই জাতীয় সব কিছু বিক্রি হচ্ছে। আর এই দোকানটাতে হচ্ছে তোমার এরকম রসগোল্লা, পান্তুয়া, ছানা পোড়া সব কিছুই হচ্ছে। মানে সস্তায় যদি ডিনার সারতে যাও, এখান থেকে কিন্তু করতে পারো একদম সস্তায়। এখানে বেশ কিছু অপশান রয়েছে, মানে এই রাস্তাটা জুড়ে পুরোটাই পরপর অনেক দোকান রয়েছে, যেগুলো বেশ খুব অনেকটাই কম খরচায় খাওয়া দাওয়া হয়ে যাবে মোটামুটি। এগুলো কিন্তু আমি এই দোকানগুলো সকালে কিন্তু খুলতে দেখিনি, স্পেশালি ডিনারটাই করা যাবে, লাঞ্চের সময় কিন্তু এগুলো আমি খুলতে দেখিনি। এখন কিন্তু 10টা 15 হয়ে গেছে, 10টার মধ্যেই ওরা ডিনার দিয়ে গেছে, বলে দিয়েছিলাম, দিয়ে গিয়েছিল। তো চলো আগে দেখাই কি ডিনারে আছে। এভাবে র্যাপ করা থাকে। এটা হলো ভুজিয়া আমাদের সঙ্গ ছাড়ে না, বাড়িতেও চলে, এখানেও আছে। পনির বাটার মশলা, পেঁয়াজ আলুর ভাজি, আর এটাতে আছে রুটি, এর সাথে পেঁয়াজ লঙ্কা। এই হলো আমাদের আজকে ডিনারের মেনু। 11টা ডিনার কমপ্লিট। না আসলে কালকে বেশ অনেকটা ভোর বেরোতে হবে, তো সেজন্য একটু রেস্ট করে নেওয়াটাই ভালো। আমাদের যিনি ওই পানটা সকালে এসেছিলেন, কালকে সব ডিটেলস শোনার মানে ক্লান্তি বলে শুয়ে পড়ছি, ব্যাপারটা কিন্তু সেরকম না। সন্ধ্যা থেকে বেরোতে পারিনি বলে সেই মন খারাপে শুয়ে পড়ছি। এমনি তো 6টার মধ্যে ওখানে যেতে হবে, আগে যে করবো। এখানে কিছুক্ষণ বসতে হবে, চেয়ারগুলোকে দিয়েছে ঢুকিয়ে, জামা মেলবে বলে। না সারাদিন মেলেছিলাম, কিন্তু শুকনো হচ্ছিল না। একবার করে শুকনো হচ্ছে, জলে ঝাপটা আসছে, আবার ভিজে যাচ্ছে। বললাম রাত্রিবেলা তো অন্তত ঘরে ফ্যান ট্যান চলবে, সেগুলো তো একটু এসি রেতে টেনে টুনে যা হোক আর কি, মোটামুটি শুকনোটা হয়ে যাবে। হাওয়াটা দিচ্ছে, আশা করি বুঝতেই পারছি আমাদের সিনগুলো দেখে প্রচন্ড হাওয়া দিচ্ছে। এই বারান্দাটা দারুণ লাগে, মানে আমার তো এই হোটেলের এই বেস্ট জায়গাটা হচ্ছে মানে এই ব্যালকনিটা। কিন্তু দুঃখের বিষয় আজকে এসে থেকে একটু বুঝতে পারলাম, যারা আমাদের পুরীর পুরনো ব্লগ দেখেছো তারা আশা করি দেখেছো আমাদের অনেক মানে কথাই আমরা বসে বসে রাত্রিবেলা এখানে বসে বসে বলেছি। আর স্পেশালি এবারে এই পেছনের এই ব্যাকগ্রাউন্ডটা এইটা দেখতে আরো ভালো লাগছে। এর আগে যে কবে এসে তখন এগুলো মানে আন্ডার কনস্ট্রাকশন ছিল, অন্ধকার ছিল, তার লাইট ফাইট লাগে, খুব সুন্দর লাগছে দেখতে। আরো মারাত্মক সুন্দর লাগছে, মানে ব্রাইট হয়ে গেছে পুরো জায়গাটা। দেখ আজকে সন্ধ্যেটা ঘরে বসে কাটলেও সকালটা প্রভুর দর্শন হয়েছে, অঞ্জলি দেওয়া হয়েছে, মেন কাজ একটা হয়েছে। সন্ধ্যেটা ঘরে বসে কাটছে ঠিকই, কিন্তু এটা তো অস্বীকার করা যাবে না, বাড়ির কাটার থেকে তো এখানে কাটাটার মধ্যে অবশ্যই একটা পার্থক্য নিশ্চয়ই থাকবে। এখানে এসে প্রচুর মানুষই তো আছেন যারা শুধু হয়তো হোটেলে বসেই কাটান,
এখানে এত সুন্দর বসে ভিউ দেখে এইভাবে তো প্রচুর মানুষই থাকতে সন্ধ্যেটা পারে। হয়তো খুব বেশি কিছুর ব্যাপার হয়তো ছিল না, সে হয়তো আমরা একটু মানে বড় মন্দিরে একটু প্রণাম করে যে বিচেই বসতাম সেটাই ব্যাপার, কিন্তু বিচে সেটা বসার করতে স্কোপ পারলাম ছিল না। না, বৃষ্টির জন্য দোকানগুলো আজকে সবটাই বন্ধ, পুরো বিচের বালিগুলো পুরো ভিজে হয়ে রয়েছে, তো স্বাভাবিক কি করে হবে। যাই হোক, এই একটা আজকের পুরীর আমাদের প্রথম ডের ইভিনিং এইভাবেই কাটলো। হ্যাঁ। যা কাটালাম সেটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আমাদের পরিবারের যারা সদস্য হয়নি তাড়াতাড়ি হওয়া, নতুন নতুন ভালো ভালো ব্লগ আসতে চলেছে। তো চলো আজকের মধ্যে এইটুকু, দেখা হবে নেক্সট, তাড়াতাড়ি ভালো থাকো, টাটা, গুড নাইট। গুড নাইট, টাটা।